কহ সখি দেহ ধরে কেউ নারী নর আসিছন্তি মিথিলাকু কহ সখি মোর আগ কিয়ে সেমানে অটন্তি বালক কুমার কহ গো সখি গো মতে কহ গো শুন কহুছন্তি সখীগণ শুন সীতা মোর কৌশল্যা তনয় সে যে রাম ধনুর্ধর দশরথ রাজাঙ্কর দুই পুত্র সেই আসিছন্তি ধনু যাত্রা দেখিবার পাই আগ সীতা মোর নহ ভালো ন কেড়ে সুন্দর কুমার দেখ সখী মোর ঋষি কার্য করি দুই ভাই পথে অহল্যাকু ধরিলে সখী গো অহল্যাকু ধরিলে ধনু যাত্রা দেখি আসিছন্তি এঠে মিথিলাকু আমরে সখী গো মিথিলাকু আমরে সখীগণ ধীরে ধীরে জয় সীতারাম জয় সীতারাম জয় জয় সীতারাম জয় রাধে শ্যাম জয় রাধে শ্যাম জয় জয় রাধে শ্যাম কেতে পুণ্য করিছিল সীতা তো সাক্ষাতে দর্শন আজি ব্রহ্মাণ্ড ঠাকুর সখী মোর জগতর নাথ সে ব্রহ্মাণ্ড জয় রামে আজি বল চর ঘন আগ সখী সীতা জানিছ সেমানে কিয়ে দশরথ মহারাজাঙ্কর পুত্র দুই রাম আউ লক্ষ্মণ আসিছন্তি মিথিলাকু ধনুযাত্রা দেখিবা পাই আগ সীতা যেতেবেলে সেমানে বিশ্বামিত্র মহামুনি সঙ্গে আসুথিলে গৌতমঙ্কর ভার্যা অহল্যাঙ্কু সেমানে উদ্ধার কলে সেমানে মানব নহন্তি সখী সেমানে বৈকুণ্ঠ ঠাকুর তেবে জানকীকু নিশে মিলিব এ বর এ বিচারি সখী কেবে সন্দেহ নকর সখী মন মায়া মোর পিতা যে কেতে দারুণ কষ্ট কলি যে শিবধনকু আনিছন্তি কৌশি রাজা মানে তাকে ছুঁই মধ্যে পড়ু না মোর পিতা করছেন ধনুযাত্রা মোর বিবাহ নিমন্তে কেতে কাল বসিল করে সখী গ মোহ কাহা মোখ
ପାଗ ନହିଲେ ସଜନୀ ସତ ମୁଁ କହୁଛି ନ ମିଳିବ ତାଙ୍କ ଦେଖା ବହୁ ପୁଣ୍ୟ ଫଳ ନଥିଲେ କି କେବେ ବହୁ ପୁଣ୍ୟ ଫଳ ନଥିଲେ କି କେବେ ମିଳିବେ ଜୀବନ ସଖା ଗୋ ସଙ୍ଗାତ ମିଳିବେ ଜୀବନ ସଖା ବହୁ ପୁଣ୍ୟ ଫଳ ନଥିଲେ କି କେବେ ବହୁ ପୁଣ୍ୟ ଫଳ ନଥିଲେ କି କେବେ ମିଳିବେ ଜୀବନ ସଖାଲୋ ସୀତା ଗୋ ମିଳିବେ ଜୀବନ କହିଲୁ ଚିତ ଏ ବିବାହ ହେବ ସଖୀ ସମସ୍ତଙ୍କ ହିତ ଜାନକୀ ନିଶ୍ଚୟ ଏଇ କୁମାର ଶିବଧନ ଭାଙ୍ଗିବେ ଆଉ ତୁମକୁ ବିବାହ କରିବେ ତୁମ୍ଭେ କିଛି ମନରେ ଭାବ ନାହିଁ ଚାଲ ଆମେ ଗୌରୀ ଦେବୀଙ୍କୁ ପୂଜା କରିବା ପାଇଁ ଯିବା କେ କହେ ଶଙ୍କର ଚାପ ଅତୀତ କୋଠର ପୂଜା କରିବା ପାଇଁ ଗଲେ ସଖୀ ସହଗୀର ଏକେ ଭାଙ୍ଗିବେ ତାକୁ ଲାଗେ ବିପରୀତ ଏହା ଶୁଣି କହେ ଆନ ଶୁଣରେ ସଙ୍ଗାତ ରାଜୀବ